আমি এখন তেল ডুবুর যাবো, তেল ডুবুরে তেল ভরাবো। বাইকে তেল নাই একেবারেই, বহুদিন আগে তেল ভরাইছিলাম। আর আজকে আমি নিয়ে যাবো পাহাড় অঞ্চল, ওখানে কোনো ডিপো নাই, তেলের কোনো ব্যবস্থা নাই। ওদিকে আমার তেলটা কমসে কম সবসময় ফুল করে রাখতে হবে। তো আমি এখন ডিপুতে ঢুকলাম, ডিপুতে ঢুকে এখন আমি তেল লোড করবো। এখন তেল খুলতেছে, এখন তেল লোড করে দিলাম। এখন তেলের চিন্তা আর নাই। এখন আমি যাব, আর আমি যেখানে একটা যাই আছি ওটা ওয়াটারফল, একটা সুন্দর ওয়াটারফল আছে। ওয়াটারফল একেবারে বড়িয়া ওয়াটারফল, ঝর্ণা টর্ণা পানি, ঝর্ণার মাঝে বহুত রকমের এটা পাহাড় অঞ্চলে ঘুরে আছে। ছিলাম মোটামুটি আপনার 9টার দিকে, কিন্তু বহুত রকমের কাম করতে করতে মোটামুটি বাইর হওয়া দেরি হয়ে গেল। আরও সকালে যাওয়া লাগছিল, কিন্তু যাইতে পারলাম না। যাই এখন তাড়াতাড়ি যাই আছি এখন। রাস্তাও মোটামুটি ভিড় আছে এখন, 4,000 পক্ষীরা আইলা। এখানে গাড়ি একটু ভিড়টা বেশি। মোটামুটি এখানে ভালো একটা বৃষ্টি পানি এখানে হয়েছে, বৃষ্টিতে ভর্তি হয়ে গেছে। এদিকেও হয়েছে, ভাবতেই পারি না এত পানি এখানে বর্তমান থাকবো। এই দুদিনের বৃষ্টিতে হয়ে গেছে এতগুলো পানি। ঘোরার দৌড়াদৌড়ি রে ভাই। একটা ডিপো হয়েছে, সুন্দর ডিপো। আর এগুলো হলো ঘাটা, এগুলো কমপ্লিট পানির ভিতরে এখন ঘাটা আছে, এখনো পানি শুকা নেই। এতদিন তো পানি শুকাইতে লাগছিল। পাইলাম এটা, ভালো একটা ভিউ আছে এখানে, সুন্দর মাছ মাইরা আছে এখানে। পানি দেখে কি অবস্থা করছে, পাহাড় খাইতে একদম থার করছে। বিশাল একটা অঙ্কর এটা পাহাড় আসলে, পাহাড় থেকে খাইতে কি অবস্থা করছে, শেষ। বড় ডেঞ্জার আছে জায়গা, এটা টার্নিং, ভালো টার্নিং। কথা বলে আমি নিউ হাতিপুরা বর্তমান আসছি। আর এই নিউ হাতিপুরা এইতিমখানা হয়, এটা পঞ্চায়েত অফিস এটা। আর এই জায়গাটা যেটা ছিল আগে খুব ডেঞ্জার ছিল, মানে সপ্তাহে গাড়ি অ্যাক্সিডেন্ট হইতই এখানে মাউন্ট। তারপরে এই রাস্তাটা বহল করছে, যার জন্য এখন অ্যাক্সিডেন্ট এখন আর হয় না। সালকোচা আমি এখন আসলাম, একটা পুলিশ পয়েন্ট আছে এখানে, পুলিশ চেক পয়েন্ট। আমি এখন এইদিকে ঢুকবো এখন। প্রপার সালকোচা। এই রাস্তাগুলো আগে এমন খারাপ ছিল, মানে ধারণার বাইরে খারাপ ছিল এখানে। এখন এই রাস্তায় এমন পাতা পড়ছে, পুরো ছনছনা করে
তেল ডিপুও হয়েছে এখানে। আবার কে পাকা করছে। এই সালকোচা দিয়ে কোকরাঝাড় যাওয়া যায়। এই যে রাস্তা দিয়ে কোকরাঝাড়ও যাইতে পারে, বঙাইগাঁও যাইতে পারে। এই রাস্তাটা বহুত দূর গেছে লিঙ্ক। এটা রাস্তা বহুত লিঙ্ক। এটা হলো ফরেস্ট অফিস। এটা পুরানা বট গাছ, এটা পুরানা সারগরু। এটাকে কাঠের ব্রিজ ছিল। এখন সালকোচা মেন বাজারে আসছি আমি। এখন সালকোচা বাজার, সালকোচা সহকারী স্বাস্থ্য কেন্দ্র। এটা সালকোচা এটা ফিল্ড। এখানে কি একটা প্রোগ্রাম হবে এখানে। এটা হলো বিশ্ব মহাবীর শিলা রায়। আমি এখন এই রাস্তা দিয়ে যাব। এই রাস্তা দিয়ে গেলে এই রাস্তা দিয়ে মোটামুটি এখন আমি ওয়াটারফল দেখতে যাবো। এই রাস্তা সিধা জায়গা লাগবে, ওয়াটারফল দেখতে যাবো। সুন্দর ওয়াটারফল ওখানে, বিশাল। আর যেটা ঝর্নার সাউন্ড, মানে পানির যেটা ঝর্নার সাউন্ড, মানে ধারণার বাহিরে একেবারে। এটা গ্রাম জায়গা না, বাইক মোটামুটি সেরকম করে চালাইতে লাগবে। কে কার আগ দিয়ে যাবো, এক তো নাই, ঝামেলা হয়ে যাবো একেবারে। এখানে গ্রাম জায়গা। এখানে অ্যাকচুয়ালি আমিও ভুলে গেছি, বহুদিন আগে আসছিলাম তো। আইডিয়া এই রাস্তাটাই হবে, কারণ এই লোকগুলো ওই গ্রামের লোক। হ্যাঁ, এই রাস্তাটাই হবে ভাই। এই রাস্তা দিয়ে গেলে এখানে ঝর্ণা পাওয়া যায় না? একটা আছে না? বহু দূর না? ওইটা জায়গাটার নাম কি বলে? জায়গাটার নাম কি বলে? হ্যাঁ, ওই যে ঝর্ণা আছে, যে ঝর্ণা। না না, এখানে আছে একটা। আমি বহুদিন আগে আসছিলাম তো। আসেন, কেউ ভালো করে বলতে পারে না। এই রাস্তা দিয়ে আমি আসছিলাম। গ্রাম দেখো, পানিরে ভরা একেবারে কমপ্লিট ভিলেজ ভিউ। আমি আসছিলাম একজন অন্য জনের সঙ্গে। ভালো লাগে, কারণ এই গাড়িটা আসছে কোকরাঝাড় থেকে। ভাই, এই রাস্তা দিয়ে গেলে একটা ঝর্ণা পাওয়া যায় না? আছে না? ওই ঝর্ণা দেখতে যাবো। এই রাস্তা দিয়ে যাবো না? ওই বড় জাতির সামনে একটা গেট আছে বড়। হ্যাঁ, ওই জায়গাটার নাম কি কয়? জায়গাটার নাম জন্নাগাড়া হয়। হ্যাঁ, জন্নাগাড়া। আচ্ছা আচ্ছা, আমার আমি জায়গাটার নাম জানি না। জায়গাটার নাম জন্নাগাড়া বলে। আমার এই রাস্তা দিয়ে যাইতে হবে, জন্নাগাড়া। आशा करें हम वाह, क्या मस्त प्लेस है, क्या व्यू है दोस्तों। ये क्या व्यू है, देखिए, मस्त प्लेस है। मस्त प्लेस। अरे वाह, শাল গাছ। এখানে যা কিছু শাল গাছ এখন জিন্দা আছে, আর তো সব শাল গাছ কাইটা সব শেষ করছে। আচ্ছা, এখানে সুন্দর, এখানে শাল, এখানে
কি ঠান্ডা, কি মজা, মানে মজাই বেলেগ এখানে, মজাই বেলেগ। দুই পাশে শাল গাছ, কত সুন্দর ঠান্ডা হাওয়া। ভিউ, ভিলেজ ভিউ। কোনটা রাস্তা দিয়া ভাই? এখানে যে একটা ঝর্ণা আছে, এটা কোন জায়গায়? এটা এই সামনে এই রাস্তাতে যাইতে লাগে না? নামানি আছে, নামাই আছে না? বহুদিন আগে আসছিলাম তো, ভুলে গেছি। ঠিক আছে, থ্যাংক ইউ। মানে বহুদিন আগে আসছিলাম। তো দেখার মতন জায়গায়, কি মজা, বা পাহাড় কত সুন্দর। ইস, এদিক দিয়া পাহাড়, জঙ্গল চারিদিকে। ইস, আর আমরা এই টাউনে থাকি, এখানে থাকার মজাই বেলেগ, এখানে থাকাটার মজাই বেলেগ। জিজ্ঞাসা করতে লাগবে এখন একজনে কোনটা হয়। হয় এইটাই হয় না এইটাই হবে, আমার আইডিয়া এখন তো দোদমতো লেগে গেছে। কারণ এখানে যেটা আছে এটা বোধহয় মনে হয় এটা হওয়া লাগে। জিজ্ঞাসা করি, দোকানে জিজ্ঞাসা করি। ও দাদা, ইয়াত ঝর্ণা ক'ত আছে? এইটো ইপিনে এই রাস্তা না এই রাস্তা? হ্যাঁ, ইয়াত এটা ঝৰ্ণা আছিল না? এটা এই তলের ফালে রাস্তা দিয়ে যাব লাগে। হয় নেকি? ঠিক আছে। ও ভাইটি, ইয়াত এটা ঝৰ্ণা আছিল না এটা ডাঙৰকৈ? হ্যাঁ, হয় নেকি? হ্যাঁ, হয় নেকি? মই তো ইমান নাজানো, একবাৰ আহিছিলোঁ কিন্তু মই পাহৰি গৈছোঁ। হলেতো এইফাল দিয়ে, এইফাল দিয়া? এইফাল তাৰপিছত আৰু ইফালে যাই কিনে ডাইনে লবি, আৰু ডাইনে ল'ব লাগিব না? খালি ডাইনে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখানে একটা ঝর্ণা ছিল না? তলে আসলো, আগে আছে। ওই রাস্তা কোনটা? ওইটা এটা এটা আপনার এইদিকে যায় না, এই গেলেন এদিকে, হ্যাঁ, যায় একটা তিনাল আছে, এদিকে যায় আর যায় থাকবেন, যায় একটা স্কুল পাবেন, এলপি স্কুল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুলে দিয়ে একটা ইফেলে রাস্তা গেছে, এই গোপাটা যাচ্ছে এদিকে। তাহলে ওই মেয়েগুলো যে আসছে ওই রাস্তা দিয়া? না, বহুত দূরে, এই গাঁওটা ছাড়বা লাগবো। এই গাঁও ছাড়ে আরেকটা গাঁও আছে, যায় স্কুল পাওয়া, এইরকম স্কুল। ওই স্কুলের রাস্তা দিয়ে যেতে লাগে না? স্কুলের কাপ দিয়ে ইফেলে রাস্তা গেছে নামে। ওই যে কিবা একটা যে ঘটনা হয়েছিল ওই জায়গাটায় না? হ্যাঁ হ্যাঁ, আমি মানে একদিন আসছিলাম আমি, ওই জায়গায়। তো ওই জায়গাটার নাম কি? আচ্ছা আচ্ছা, নাই নাই, কোনো কাম দিব না। এটা কোনো পথে হব না, এটা হব না। ওইটা একটা নিয়ম আছে, দেখা যায় আছে, বুঝছেন? একটা আশা, কিন্তু হবে না। এটা হয়ে গেলে একটা সিস্টেম কথা আছে, তো এগুলো হবো না। এই না, এগুলোর মধ্যে কোনো কনসিডার নাই, বুঝছেন? এই খারাপ কাজের মধ্যে কোনো কনসিডার নাই। এটা বহুদূর রেকর্ড হয়ে গেছে। বিরাট অন্যায় করছে তো। এগারো আপনার ভিতরে আইসা থাইকা
হ্যাঁ এই রাস্তা দিয়ে যেতে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই রাস্তা দিয়ে হয় বোধ হয়। মেলা দিন আগে আসছিলাম তো, মানে ভুলে গেছি বুঝছে। এটাই বোধ হয় নাকি আমি যেটা ভাবছিলাম। বড় করে আছে কিন্তু তলের দিকে, কিন্তু বুঝছেন গেট দিছে না? হ্যাঁ, এই ডাইন দিকে যাইতে লাগে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক। এই ডাইন দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন ঝর্ণার দিকে যাচ্ছি এখন। হ্যাঁ, এইটা হলো ঝর্ণার দিকে যাচ্ছে। এটা আমি যেটা দেখার মতন ঝর্ণা এখানে, মানে পাথর আছে, দেখার মতন ঝর্ণা, খুব সুন্দর। আর পানির সাউন্ড ভালো, মানে আর এখানে বহুত লোক আসে তো, এখানে বহুত লোক আসে। আমিও আসছি দেখি, খানিক ঝর্ণাটা দেখিয়া যাম খানিক। ও বাবা, এইটা মানে আপনি লক ধরে আসলাম, মানে কি লোকাল মানুষ, আমি বাইরে থেকে আসছি না। এটা অত কিসের ভিতরে আপনি কী লাগে। হ্যাঁ হ্যাঁ, এখানে আসছিলাম। খুব সুন্দর, এখানে বাইক রাখছিলাম আমি, বুঝছেন। এখানে বাইক রাখছিলাম। এখন পানিটা নিগুলো নাই নাকি, শুকাইছে না? এইভাবে সারা বছর পরে এখন বেশি আছে। এখন বেশি আছে না? ও, Perfect. খুব ভালো লাগছে ঝর্ণা এখানে। আর ওদিকে আরো উপরের দিকেও আছে। আপনি পুরাপুরি ঝর্ণা, একেবারে পুরাপুরি মস্তি সিন। এই যে পানির সিন, পানি এখানে পুরা এসে আছে, পানি এখানে পুরা, এখানে তামাম ঝর্ণা। এটা বিশাল আকারের পাথর, আমি হরানো হয়ে গেছি গা। এইটার দিকে এলো, এইদিকে পুরা রানি না। আর ওয়াও, লেটেস্ট এখানে লেটেস্ট ভিউ এটা একদম এক্সেলেন্ট ভিউ, তামাম এক্সেলেন্ট। কত সুন্দর পানির শব্দ, বলছিলাম এখানে বিশাল একটা ঝর্ণা আছে। পানির শব্দ শুনলে মনটা ভালো লাগে, নিরিবিলি জায়গা। এখানে আসলে গম পাবেন কতটুকু মজা লাগে এই জায়গাটায়। দেখেন পানির শব্দ শুনলেও মনটা খুব ভালো লাগে। দেখেন একদম নিরিবিলি, এখানে নিরিবিলি ঝর্ণা এখানে কমপ্লিট। আর এই দাদাকে আমি লগের সঙ্গে নিয়ে আসছি, বেশ আমার বহুত হেল্প করছে, তার জন্য ধন্যবাদ। দাদা ক্ষেতের কাম করে আসছিল, ওখান থেকেও বেশটা আমি নিয়ে আসছি। एकदम झरना के झरना ये है झरना के झरना का पानी। देखें कत सुंदर पानी मजा, এই মজা আপনারা নিতে পারবেন আসলে। এইটা আছে শালকচার দিয়ে আসতে হবে। আর এই জায়গাটার নাম হলো
বান্দরপাড়া বলে বলে। গতিকে আপনারা কেউ আসলে আপনারা এই বান্দরপাড়ায় আসবেন, আর এই ঝর্ণাটাকে আপনারা নিজ চোখে অনুভব করতে পারবেন। দেখেন দেখেন সুন্দর পানি, এখানে পানি দেখেন, সুন্দর পানি, এখানে ঝর্ণা, ঝর্ণার ডাক কি, এখানে ঝর্ণার ডাকে কত মজা লাগে। আমি ঝর্ণার পাড়ে আসা এনে বৈশা পড়ছি লাস্টে, দেখেন কত ঢুকাইছে ঝর্ণার। এখানে আমি পানি পুরা পুরা হাতে আমার পানি দেখা গেছে, পুরা মজায় মজায় এটা দেখেন। যার জন্য আমি বহুত কষ্ট করে এখানে আসছি আপনাদেরকে ঝর্ণা দেখানোর জন্য। দেখেন আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করবেন। আরও আপনারা ধামাকা ধামাকা ব্লগ পাবেন। আমার চ্যানেলের নাম আরবি ব্লগ মিউজিক চ্যানেল। দেখেন আমি আপনাকে ঝর্ণার সামনে দিকে নিয়ে দেখা যাবে, পানির শব্দ, ওয়াও দেখেন কীরকম লেটেস্ট ওয়াও, এত সুন্দর ঠান্ডা, এত সুন্দর ঠান্ডা পানি, মানে মনে হয় এখানে কয়েকদিন থাকলেও হাউস মিটবে না। দেখেন ঝর্ণা কে নদিয়া কে পার, দেখেন একটা গান আছে ঝর্ণা কে নদিয়া কে পার। দেখেন দেখেন ঝর্ণা কে নদিয়া কে পার। এখানে আমি এখন অন্যদিকে পাচ্ছি আরো নিয়ে আপনাদেরকে। দেখেন ঝর্ণাকে পার, এইটা মস্তি মস্তি মস্ত। দেখেন এইটা মস্তি, এইটা একেবারে ঝর্ণা। আর আমি ক্যামেরাটা ঘুরে দিছি, দেখেন কত সুন্দর পানি আসছে, কত সুন্দর, দেখেন কত সুন্দর কত সুন্দর ঝর্ণা। ঝর্ণা মানুষের লাইফের সবচেয়ে প্রিয় লোকেশন, প্রিয় সিনারি। এইগুলো কুদরতি ঝর্ণা, কেউ বানায় এই ঝর্ণা কুদরতি ঝর্ণা, এই ঝর্ণা কুদরতি ঝর্ণা, এই ঝর্ণাকে কুদরতি ঝর্ণা। দেখেন ঝর্ণার একেবারে সামনে আমি এখানে আসছি, দেখেন দেখেন এইটা ঝর্ণা। এখানে পুরা আমি পানির পয়সা পড়ছি, দেখেন পুরা পানির পড়ছে ঝর্ণা। এর সমান আরাম আর কথাই নাই। ঝর্ণাকে পানি, ঝর্ণাকে নদিয়াকে কিনারে। দেখেন এই জায়গাটার নাম বান্দরপাড়া, শালকোচা। এইটা শালকোচা দিয়ে আসতে হবে, তাইলে আপনি এই ঝর্ণাকে আসতে পারবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব প্লিজ করবেন। আমি বহুত কষ্ট করে এখানে আসছি। দেখেন এইটা, ওইদিকে আরও আছে কিন্তু জায়গার উপর মজার জায়গা। আমি লোকেশনটা আপনাকে ঘুরে ঘুরে দেখাই আসি। দেখেন মস্ত মস্ত মস্ত।